ছিল। আর ওই প্রান্তে বগি কারো হাত পা ইনজুরি হয়েছে, একমাত্র আমার বগি আমি একমাত্র বেঁচে আছি, আর কেউ সেরকম নাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বালেশ্বরের দুর্ঘটনার কবলে পড়া যশবন্তপুর হাওড়া এক্সপ্রেসের একটি জেনারেল বগির একমাত্র জীবিত যাত্রী এই যুবক। বাঁকুড়ার জয়পুরের বাসিন্দা সুরজিৎ বন্দ্যোপাধ্যায় ব্যাঙ্গালোরের বেসরকারি কলেজে নার্সিং কোর্সের প্রথম বর্ষের ছাত্র। ব্যাঙ্গালোরের SMVT থেকে ট্রেনে উঠেছিলেন, নামার কথা ছিল খড়গপুরে। তার আগেই শুক্রবার সন্ধ্যায় ঘটে যায় সেই ভয়ঙ্কর দুর্ঘটনা। কিন্তু বগির মধ্যে একমাত্র তিনি যেভাবে প্রাণ নিয়ে ফিরেছেন তা যেন পুনর্জন্ম। মিনিমাম 40-50 জন ছিল, ঠিক আছে। আজকা এসে ধাক্কা মারার পর 3-4 পাল্টি খাওয়ার পর হঠাৎ করে ট্রেনে এসে ধাক্কা মারার পর এটা কেমন যেমন সে টাইম বোম ফিট করা ছিল সেই রকম আওয়াজ ভিট করে আর শর্ট করে একবার ট্রেনে একবার পুরো পাল্টি খাওয়ার। আমাদের 3 পাল্টি খেয়েছিল। সুরজিতের মতো কোনো রকমে প্রাণ নিয়ে ফিরেছেন চেন্নাইয়ের বাসিন্দা অনুজা বারিক ও তার পরিবার। মাথায় গুরুতর চোট পেয়েছেন, কিন্তু চোখের সামনে যা দেখেছেন তা এক কথায় বিভীষিকা। আপনার কাছে ট্রেনটা নাড়াচাড়া করলো, হঠাৎ 3 বার ধাক্কা মারলো, তারপর ট্রেনটা উল্টে গেল। তারপর কি হলো আমরা বুঝতে পারছি না। পিকনিক গার্ডেনের বাসিন্দা সায়ন্তনী ঘোষ বাপের বাড়িতে 11 বছরের মেয়ের জন্মদিন পালন করে করমণ্ডল এক্সপ্রেসে চড়ে চেন্নাইয়ে স্বামীর কাছে ফিরছিলেন। শুক্রবার বালেশ্বরে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হন মা মেয়ে। অল্পের জন্য রক্ষা পেয়ে বাড়ি ফিরেছেন তারা। কিছুক্ষণ আগেই তিনি কলকাতা শহরে পা রেখেছেন। সায়ন্তনী ঘোষ তিনিও একজন যাত্রী গুরুতর আহত হয়েছেন এবং এই ভয়াবহ যে রেল দুর্ঘটনা তা চাক্ষুষ করেছেন। চোখ বন্ধ করলেই সেই দৃশ্যটা সামনে আসছে, সুতরাং ট্রমাটাইজড হয়ে তো এখনো রয়েছি। লোয়ারে বসেছিলাম আমরা, হঠাৎ এমন মারাত্মক ঝাঁকুনি দিয়ে ট্রেনটা প্রথমে মানে করে যে সেইখানে আমরা প্রত্যেকে যারা বসেছিলাম এই সিটে তারা ওই দিকে চলে যায়। তারপরে হঠাৎ আরো জোরে ঝাঁকুনি হয়, যেহেতু আমি সাইড লোয়ারে ছিলাম, আমার ডান দিকে কাঁচ, আমি দেখতে পাচ্ছি শুধু আগুনের ফুলকি। সঙ্গে সঙ্গে বুঝতে পারি যে ট্রেন ডিরেলড হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি বাচ্চাকে ধরতে যাই এবং ভগবানের অশেষ কৃপায় আমাদের বগিটা বেঁকে যায়, টাল খেয়ে যায়, কিন্তু বাদিকটা উঠে যায়, ডান দিকটা মাটিতে কোনো কারণে বসে যায়, যার জন্য আমাদেরটা পাল্টি খায়নি। শ্বশুর মশাইয়ের সঙ্গে চেন্নাই যাচ্ছিলেন দক্ষিণ 24 পরগনার বাসন্তীর বাসিন্দা পারুল মোল্লা। শ্বশুর বৌমা দুজনেই জখম হয়েছেন, হাসপাতালে ভর্তি রয়েছেন তারা। তবুও প্রাণ নিয়ে তো ফিরে আসা গেছে, এটাই এখন তাদের কাছে জীবনের বড় পাওয়া। বিশ্বজিৎ দাস, ঝিলম করঞ্জাই, আবির দত্ত, ABP আনন্দ।